আসসালামু আলাইকুম। আজকে আমরা রিভিউ করব একটা অয়েল অ্যাডিটিভস। কয়েকদিন আগে নেটে দেখলাম যে লিকুইড মলি জার্মানি থেকে বাংলাদেশে কর্ণফুলী এটাকে ইম্পোর্ট করতেছে। তার মানে কর্ণফুলী হচ্ছে এটার অথরাইজড ইম্পোর্টার। তো অনেকগুলো প্রোডাক্ট দেখে কৌতূহলবশত তাদের শোরুম ভিজিট করতে গেলাম। সেখান থেকে আমি আমার বাইকের জন্য একটা অয়েল অ্যাডিটিভস যে দেখতেই পাচ্ছেন, এই অয়েল অ্যাডিটিভসটা আমি কিনে নিয়ে আসি। তো এই অয়েল অ্যাডিটিভসটা হচ্ছে এই যে দেখেন, মেড ইন জার্মানি। হ্যাঁ, তো অয়েল অ্যাডিটিভসটা আমি নিয়ে আসছি। তো তারা যেভাবে বলছে সেভাবে আমি আসলে কিছুটা ইমপ্রেসড হয়ে কিনে নিয়েছি। তো এটাতে আছে হচ্ছে 200 ml, অর্থাৎ 200 ml আছে। তো বাইকের জন্য আমি মূলত হয়তো আমি ডিসকভার 125cc গাড়ি ড্রাইভ করি। তো আমার গাড়ির জন্য আমি এটা নিয়ে আসছি। এটা হচ্ছে মোবিলের সাথে ব্যবহার করতে হয়। তো প্রতি লিটারে 20 ml করে যদি আপনি এই অ্যাডিটিভসটা ইউজ করেন, তাতে গাড়ির ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি এবং গাড়ির ক্লাস কোয়ালিটি এবং গাড়ির ড্রাইভিং কোয়ালিটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় এবং এত স্মুথ হয় এবং গাড়ির যে ওভারহিট, এই হিটটা হয় না। এবং সেই সাথে এই অ্যাডিটিভসটা ইঞ্জিনের লংজিভিটি বাড়ায়। তো আপনি একটা অ্যাডিটিভস কিনলে এটা দিয়ে 10 বার আপনি মোবিল চেঞ্জ করার সময় আপনি এটা ব্যবহার করতে পারেন। 10 বার যদি আপনি একটা অ্যাডিটিভস ব্যবহার করেন, তার মানে হচ্ছে আপনার অনায়াসে একটা অ্যাডিটিভসে 1 বছর পার হয়ে যাবে। আপনি যদি কষ্ট করে দেখা যাচ্ছে যে একটা অ্যাডিটিভস কিনেন, তো আপনার বাইকের ইঞ্জিন কোয়ালিটি, লংজিভিটি বাড়ানোর জন্য তো অনায়াসে 1 বছরের জন্য এই ছোট্ট একটা ইনভেস্ট আমার কাছে খুব বেশি মনে হচ্ছে না। কারণ আমি নিজে কিনে ব্যবহার করে দেখছি, দেখার পরেই আমি মনে করলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত এবং এই জন্য আমি এটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো যারা মনে করেন বাইক লাভার এবং বাইকের কেয়ার করেন বা কেয়ার করা নিয়ে চিন্তা করেন, তাদের জন্য আমার মনে হচ্ছে এটা একটা বেস্ট প্রোডাক্ট, ইউজ করে দেখতে পারেন। এবং যদি ব্যবহার করার পরে আপনার কমেন্টসটা, অর্থাৎ আপনি কেমন বোধ করলেন আমার এই ভিডিও দেখে, যারা ব্যবহার করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।